আসসালামু আলাইকুম। ফার্নিচার ব্যবসায়ী ভাইদের জন্য রয়েছে সুখবর। আধুনিক ফার্নিচার ও দরজা পাল্লা ডিজাইনের জন্য উন্নত মানের সিএনসি নকশার মেশিন খুঁজছেন? অ্যাডভান্স সিএনসি নিয়ে এসেছে সরাসরি চায়না ও তাইওয়ান থেকে 2D, 3D, 4D সিএনসি লেজার ও রাউটার মেশিন, যা আপনার ডিজাইনকে করবে আরো নিখুঁত ও গতিময়। কি ভাবছেন, কেন অ্যাডভান্স সিএনসি থেকে মেশিন ক্রয় করবেন? 2D ও 3D ডিজাইন ও মেশিন চালনা প্রশিক্ষণ ফ্রি। আমাদের কাছে পাবেন সিএনসি রাউটার মেশিনের সকল ধরনের অ্যাকসেসরিজ ও পার্টস। আমাদের নিজস্ব জায়গায় ফ্যাক্টরি, তাই সার্ভিস নিয়ে কোনো ভয় নেই। চায়না থেকে সিএনসি মেশিনের উপর বিশেষ ট্রেনিং প্রাপ্ত ইঞ্জিনিয়ার, ফ্রি মেশিন ইনস্টল, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অর্ডার করতে বা বিস্তারিত জানতে এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়।